হ্যালো সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 399তম পর্বে আপনারা এবার দেখতে পারবেন এবার গুড্ডি সাহেব দিবাকে খুন করার জন্য লোক পাঠিয়ে দেবে এবং এই ব্যাপারটি গুড্ডি সাহেব স্বীকারই করবে না। এবং এই ব্যাপারে যখন গুড্ডি সাহেবের ওয়াইফ জানতে পারবে তখন গুড্ডি সাহেবের ওয়াইফ আশ্চর্য হয়ে যাবে এবং গুড্ডি সাহেবের ওয়াইফ গুড্ডি সাহেবকে বলবে, কী ব্যাপার, তুমি কিছু শুনছো? তখন গুড্ডি সাহেব বলবে, কি হয়েছে, আমি কি শুনবো? তখন গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, দিবাকে কারা জানি খুন করতে এসেছিল। আমার মনে হচ্ছে সেই বেটিভাইয়ের লোকেরাই দিবাকে খুন করতে এসেছে এবং উগান্ডাও সেটাই ভাবছে। আর এই কথা শুনে গুড্ডি সাহেব না স্বীকার যাবে। গুড্ডি সাহেব বলবে, তুমি কি পাগল হয়েছো? কেন বেটিভাইয়ের লোকেরা দিবাকে খুন করতে যাবে? এটা কোনো কথাই না, এটা হচ্ছে একটা মিথ্যে প্রচারণা। আর এই কথা শুনে গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, তুমি যাই বলো না কেন, আমার সেটাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে বেটি ভাইয়ের লোকেরাই এবার দিবাকে খুন করতে চাচ্ছে। আর এই কথা শুনে আবারও গুড্ডি সাহেব তার ওয়াইফকে ঝাড়ি মারবে। গুড্ডি সাহেব বলবে, না জেনে শুনে কোনো কথা বলবা না। আর অন্যদিকে এবার দীপালিকে দেখা যাবে দীপালি শেষমেশ তার হাজব্যান্ডের কাছেই ফিরে যাবে, কারণ দীপালি খুব ভালো করেই বুঝতে পেরেছে যে সে আর উগান্ডার মনে নেই, আর না থাকাই স্বাভাবিক। কারণ এখানে দীপালিরও একটি ভুল রয়েছে। দীপালি যখন উগান্ডার সাথে সম্পর্কে জড়িয়ে যায় তখন একটা ব্যাপার হাইড করে দীপালি উগান্ডাকে বলে না যে তার হাজব্যান্ড রয়েছে, সে বিবাহিত। কিন্তু রিলেশনের 1 বছর পর দীপালি সেটি তার উগান্ডাকে বলে। আর এই ব্যাপারটি শুনে উগান্ডার দীপালির প্রতি একটি ঘৃণার সৃষ্টি হয় এবং দীপালিকে একটা প্রতারণামূলক লোক মনে হয় উগান্ডার। আর এ কারণেই দীপালিকে ছেড়ে যেতে বাধ্য হয় উগান্ডা। আর অন্যদিকে এবার নিগার ও উগান্ডা সবাই চাইবে ফাটা বোরহানকে দিবার কাছ থেকে সরিয়ে ফেলতে, কারণ ফাটা বোরহানের কথাবার্তা কারোরই ভালো লাগবে না। সবাই ভাববে যে ফাটা বোরহান আসলেই মুসলিম সরকারের লোক। ফাটা বোরহান দিবার কাছে এসে দিবার যে তথ্যগুলো রয়েছে এইগুলো সব মুসলিম সরকারের কাছে শেয়ার করতে যাচ্ছে। আর এজন্যই ফাটা বোরহানকে দিবার দল থেকে বহিষ্কৃত করে দিবে আগামী পর্বে। বকুলপুর সিজন 2 এর 399তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 3 তারিখ অর্থাৎ 3 মে বুধবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বকুলপুর সিজন 2 এর প্রতিটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।